গুড মর্নিং। আজকে কিন্তু আমাদের গুড মর্নিং হলেও আকাশের কিন্তু মন ভালো নেই। আকাশ বলতে আমার ছেলেকে বলছি না, আকাশ বলতে এই যে প্রকাণ্ড বিশাল ছড়িয়ে আছে চারিদিকে, আমি সেটার কথা বলছি। আকাশ কিন্তু আর সকাল থেকেই মুখ ভার করে আছে, মাঝে মাঝে সময় নিয়ে বৃষ্টি নামিয়ে দিচ্ছে। কিন্তু এই শীতের সকালে বৃষ্টি হলে মন্দ যায় না, গরম গরম কফির সাথে এই দৃশ্য কিন্তু বেশ ভালো লাগে আমার। আমি তো তাই একটু পরেই চা নিয়ে বসবো। এখন ব্রাশ করতে চলে এলাম, তারপর কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাব। আমার বাবু কিন্তু আমার সাথে উঠে পড়েছে সকাল সকাল, আর ও এখন বিস্কিট খেতে এসেছে, কারণ ওর পড়াশোনার অনেক ব্যস্ততা, তাই ও আমাকে দেখছে। আমি এই বৃষ্টিমুখর দিনটাকে এক কাপ চায়ের সাথেই কিন্তু বেশ উপভোগ করছি। আশা করি তোমাদেরও দেখতে ভালো লাগছে, তাই না? ফ্রুট বাস্কেটটা পুরো খালি হয়ে গেছে, তো যে সব ফ্রুটস খেয়ে নিয়েছে। ঘুমু কলে, হ্যাঁ এটা কি ঘুমু কলে, এটা কি ঘুমু কলে, এটা কি ঘুমু কলে, স্কুলে যাওনি? যাওনি কেন বাবা? আমি রান্নাঘরে চলে এসেছি বাবুর লাঞ্চটা রেডি করার জন্য। বাবু বায়না করছে যে ও আজকে এত বৃষ্টিতেও স্কুলে যাবে। ঠিক আছে, তো যাক, আমার কোনো সমস্যা নেই, ছেলের বায়না রাখতেই হবে। তোজো এখন নতুন নতুন ম্যাগি বানাতে শিখেছে, তাই যেদিন যেদিন ও স্কুলে যায় না সেদিন ও খুব বায়না করে আমি আজকে নিজে ম্যাগি বানাবো। কিন্তু আমার এটা একদম পছন্দ হয় না, কিন্তু ওর বায়নার কাছে আমি তো হেরেই যাই।
ঘরের অবস্থা ভীষণ বাজে, মানে আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো তোজো স্কুলে যায়নি, তো অনেকটা কাজ দেরিতে চলছে। ঘরের অবস্থা অনেক বাজে, তোমরা জাস্ট একবার একটা বাজে, এই ঘরটাও তাই, এই যে নোংরা পড়ে আছে। তো আমি তাড়াতাড়ি ঘরগুলো গুছিয়ে নিই। আর এই যে বাবু স্কুলে যাবে, বাবু খেয়ে নিচ্ছে, আর এমনি স্কুলে যাননি, তাই ও নিজে নিজে ম্যাগি বানিয়েছে, তোমরা তো দেখতে পেয়েছো। তো এখন অনেক তাড়ার মধ্যে আছি, তাড়াতাড়ি কাজগুলো সব শেষ করে নিই, দেখতে থাকো। ও ম্যাগিটা বানিয়েছিল, ও ম্যাগি ছাড়া কিছু খেতে চাইছে না, খুব দুষ্টুমি করছে এখন। তো ম্যাগিটা আমি এখন সার্ভ করে দেবো। এই যে আজকে এত বৃষ্টি পড়ছে, তাও আমার ছেলে স্কুলে যাচ্ছে। আমার ছেলে অনেক বড় হয়ে গেছিস, দেখো একটু বলেই হয়ে যায় না। নেই, দেখো স্কুল গেল না, পড়াশোনা, হ্যাঁ, আর বেডটা অনেকটা নোংরা হয়ে আছে, তার উপরে ও কিন্তু বসে আছে। ওই যে বই খাতা রেখেছে, কিন্তু পড়াশোনার এখন ইচ্ছা নেই। আর বাইরে কিন্তু অনেকটা বৃষ্টি এখন পড়ছে, আমি জানি না আমার ছেলে কি করে যাবে স্কুলে, আমার খুব চিন্তা হচ্ছে আজকে, আমার ভালো লাগছে না, আমার ছেলেটা ভিজে যাবে বৃষ্টিতে। তো দেখো ফ্রেন্ড, আমার মা অনেক কাজ করছে আর আমি স্কুলে যাইনি, কেন কি বাইরে অনেক বেশি বৃষ্টি পড়ছে, সেই জন্য আমি স্কুল যাইনি। এই দেখো আমার মা অনেক কাজ করে। এই যে ঘরটা কমপ্লিট করলাম গুছিয়ে, এই এই মিঠুদি এখন চা খাবে। মিঠুদি চা খাবো। আজকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আজকে মিঠুদি বাড়িতে কি বানিয়েছো? আজকে বাড়িতে এখন কিছু বানাইনি, ঠিক হবে কি বানাবো। তো এখন পড়া করছে, কিন্তু ওর বৃষ্টি ওয়েদারে পড়তে ইচ্ছা নেই, ও জোর করে পড়তে বসেছে। আর এই যে ওর বই খাতা, আর আমাকে ধরার জন্য বলছে। ঠিক আছে, তো আমি পড়াটা একটু ধরে দেখি।
আজকের লাঞ্চ মেনু নিয়ে চলে এসেছি। আজকে নিরামিষ, বৃহস্পতিবার। তো আজকে লাঞ্চ মেনুটা একটু শেয়ার করে নিই তোমাদের সাথে। এখানে আছে ভাত একদম গরম, আর এই যে এটা ডাল, মুগের ডাল, এটা শাক ভাজা, মেথি শাক আর বেগুন দিয়ে ভাজা বানিয়েছি। আর এটা আছে বেগুন ভাজা, আর এটা বাঁধাকপির সবজি মটর দিয়ে বানিয়েছি, আর এটা টক আর চাটনি। আজকের এতটাই লাঞ্চ মেনু। আজকে তো সকাল থেকে অনেকটাই বৃষ্টি হয়েছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো তার জন্য আমি সন্ধ্যাবেলায় কিচেনে চলে এসেছি, একটু পাঁপড় ভাজবো। তোমরা দেখতে থাকো। এটা ক্যাট, এটা ক্যাট। দেখি ক্যাটটা, দেখি একবার। ক্যাটটা অনেক বড় ক্যাট। এটা এই দেখো, এটা আমাদের ক্যাট। এই ক্যাটটা আজকে সারাটা দিন বৃষ্টি হয়েছে। তোজো স্কুলেও যায়নি, তোজো আজকে খেলতে যেতে পারলো না, আর বন্ধুদের সাথেও কিন্তু ওরা দেখা হলো না আজকে। তাই আজকেই আমার ওর বন্ধু হতে এলো। দেখো কত টেনে জোর করে আমাকে বিছানায় বসিয়েছে ওর সাথে এটা খেলার জন্য। আর দাদা, সে তো সারাক্ষণ পড়াশোনায় ব্যস্ত, দাদাও ওর সাথে খেলার সময় পাচ্ছে না। তাই আমি জোর করে ওর সাথে খেলতে বসলাম। মাঝে একটু ব্রেক নিলাম, তারপর কিন্তু আবার তোজোর সাথে আমার খেলা শুরু হয়ে গেল।
দেখো ফ্রেন্ডস, আমি মাকে হারিয়ে দিয়েছি। দেখো কতগুলো গুটি পেয়েছি, আর মা হেরে গেছে। ইয়ে দেখো। আমি কিন্তু আজকে তোজোর কাছে হেরে গেছি, তোজোর সাথে খেলাতে হেরে গেছি। যাই হোক, এই হেরে যাওয়াটাই কিন্তু আমার জিতে যাওয়া। এই বাচ্চাগুলোকে এখন থেকে যদি এই হেরে যাওয়া জিতে যাওয়ার হিসাবগুলো শেখায়, বড্ড কঠিন লাগে ওদের এখন। একটা কথা তোমাদেরকে বলার আছে, যারা যারা আমার ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো, বা যারা সাবস্ক্রাইব করছো না, তাদের প্রতি আমার অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার ভিডিও দেখো, কেমন লাগছে আমাদেরকে একটু জানাও।